গুড মর্নিং। ওয়াও, ওয়াও, ট্রেনের ইঞ্জিন, ডাব্বা। ওয়াও, অনেক সুন্দর। ওয়াও, ট্রেনের লাইন। চলো এগুলোকে চালিয়ে দেখি। ওয়াও, ওয়াও, ভেরি নাইস, ট্রেন চলছে। অনেক সুন্দর ট্রেন চলছে। ওয়াও, এটা কি বেবি কার? ভেরি নাইস, অনেক সুন্দর বেবি কার। ওয়াও, ও এটা কি ইজি বাইক? ওয়াও, স্পিড মোটরসাইকেল, ভেরি নাইস। এটা কি কাউকার? ওয়াও, ভেরি নাইস কাউকার। ওইটা কি? ওয়াও, বাস, ভেরি নাইস ডাবল বাস, অনেক সুন্দর ডাবল বাস। ওইটা কি? ওয়াও, ব্রেড কার, ভেরি নাইস, অনেক সুন্দর ব্রেড কার। ওয়াও, অনেক সুন্দর সবগুলোই অনেক সুন্দর। প্লিজ আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে বলুন। ওয়াও, ক্যাট ডোরিমন, অনেক সুন্দর। ওয়াও, পুলিশ ডোরিমন। ওয়াও, ওইটা কি? ওয়াও, এলিফ্যান্ট ডোরিমন, অনেক সুন্দর এলিফ্যান্ট ডোরিমন। ওইটা কি জেসিবি বেকু, অনেক সুন্দর জেসিবি বেকু। ওয়াও, এটা মিউজিক কার। ওয়াও, চলো এটাকে রেখে দিই। অনেক সুন্দর। ও রেসিং কার, অনেক সুন্দর রেসিং কার। ওয়াও, এটা কি? ও ফায়ার সার্ভিস কার। ওয়াও, অনেক সুন্দর। প্লিজ আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো। ওয়াও, এটা কি? ওয়াও, ডাম্পার ট্রাকের ভিতরে এগুলো কি? ও নো। ওয়াও, খরগোশ। ওয়াও, টিয়া পাখি। ওয়াও, অনেক সুন্দর। ওইটা কি? ওয়াও, কালার কার। ওয়াও, ভেরি নাইস, অনেক সুন্দর কালার কার। ওইটা কি? কাউ, গরু, অনেক সুন্দর গরু। এটা কোথাকার? ওয়াও, ডাবল কাউ, ডাম্পার ট্রাকের উপর ডাবল কাউ। ও অনেক সুন্দর। চলো এটাকে এর উপর রেখে দিই। ও ভেরি নাইস, অনেক সুন্দর। প্লিজ আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দাও, লাইক দাও। ও এটা কি? এরোপ্লেন, এরোপ্লেন। অনেক সুন্দর এরোপ্লেন চললো। এটা কি? হেলিকপ্টার, ভেরি নাইস হেলিকপ্টার, অনেক সুন্দর হেলিকপ্টার। চলো দেখি আর কি আছে ওইখানে। ও আইসক্রিম কার, ভেরি নাইস আইসক্রিম কার। ও ওইখানে ওইটা কি? ও রেসিং কার, অনেক সুন্দর রেসিং কার, রেড কালার রেসিং কার। চলো এগুলোকে রাখি। ও ড্রাম্পার ট্রাক, ভেরি নাইস ড্রাম্পার ট্রাক। ওর ভিতরে কি? ও ফিমেল ইজি বাইক অ্যান্ড লাকি। এগুলো কি? ওয়াও, নাইস জেসিবি বেকু, অনেক সুন্দর বেকু। ও ওইটা কি? ও ওইটা হচ্ছে কার্টুন কার, ভেরি নাইস কার্টুন কার। এটা বেবি কার, বেবি কারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর সব কিছু অনেক। প্লিজ আমাদের ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো। ও পুলিশ কার, নাইস পুলিশ কার, অনেক সুন্দর পুলিশ কার। ওইটা কি? ওয়াও, ডাইনাচর। চলো ডাইনাচরটার সুইচটা অন করি। কিভাবে ডাকছে ডাইনাচর। ওইটা কি? ডাইনাচর বেজে পড়েছে, এটার সুইচ দিয়ে দেখি চলো। ওয়াও, ভেরি নাইস। ও ও অ্যাক্সিডেন্ট করেছে। গাছ বেয়ে বেয়ে উঠছে, হাউস গাছ, অনেক সুন্দর।
ও প্লিজ আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক দাও, লাইক দাও, লাইক দিয়ে সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো।